চলে এসেছি আর আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি মা ছেলের টয় কালেকশন। তো এখানে আমার আশেপাশে দেখতে পাচ্ছ অনেক পুতুল, তারপরে নিচেও আছে অনেক কিছু। তো এগুলো সব আমি দেখাবো। তো এখানে আমার সোনা বাবারও জিনিসপত্র আছে, এমনকি আমারও। তো চলো, কবে কোনটা কে দিয়েছে আর আমি কবে কি কিনেছি, তো সেগুলো সবকিছু আজকে তোমাদের বলবো, যতটুকু আর কি আমার মনে আছে। এমনকি তোমরা আমার ভিউয়ার্সরা অনেকেই আমার সোনা বাবাকে অনেক টেডি গিফট করেছো, তো সেগুলোও কিন্তু আজকে আমি তোমাদেরকে বলবো। তো চলো তাহলে তাহলে ভিডিওটা শুরু করি। তো এখানে আমার কিছুটা খেলনা আছে আর বাপের বাড়িতেই বেশিটা আছে। তো কিছু কিছু আমি বিয়ের পরে নিয়ে এসেছিলাম, সেগুলোই আছে, তো সেগুলোই দেখাই চলো। আর এই খেলার কথা উঠতেই একটা গেমিং অ্যাপের কথা মনে পড়ে গেল, যার নাম হলো উইনজো। এখন দুনিয়াটাই হয়ে গেছে গেমিং এ, তবে মোবাইলে আমরা একটা গেম খেলতে খেলতে কদিন বাদেই বোর হয়ে যাই, আবার ওটাকে রেখে অন্য একটা গেম ডাউনলোড করি। তো এভাবে আমরা কি পারবো 100টা অ্যাপকে ডাউনলোড করতে? পারবো না নিশ্চয়ই। তো আমি একবার বলবো যে তোমরা উইনজোটা ট্রাই করো। এখানে রয়েছে কিনআপ, শিপ ব্যাটল, ক্রিকেট, এইরকমই 100র উপরে নানান রকমের গেম, যেমন স্কিল তেমন গেম। আর এখানে তোমরা গেম খেলো আর সাথে জিতে নাও অনেক অনেক ক্যাশ রিওয়ার্ডস। আর এগুলো তোমরা ডিরেক্ট উইথড্র করে নিতে পারো পেটিএম, ইউপিআই বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। উইনজো ওয়ার্ল্ডারে বাকি লোকদের সাথে কম্পিটিশন করে তুমি জিতে নাও নিজের থিম। আর এখানে হেরেও কোনো দুঃখ নেই, তার কারণ হেরেও যদি জিতে যাও ক্যাশ রিওয়ার্ডস, তাহলে আর দুঃখ কিসের। এখানে শুধু গেমই না, তোমরা শপিংও করতে পারো উইনজো স্টোরে। মিনিক্রাফট, আসফাল্ট এরকমই গেমের কারেন্সিস গুলো পেয়ে যাবে অনেক সস্তা দামে। আর অ্যামাজন প্রিমিয়ার, ডমিনোজ, হটস্টার এইরকমই নামি দামি ব্র্যান্ডের ডিসকাউন্ট কুপনও। তাহলে আর দেরি না করে চলে যাও আমার ডেসক্রিপশন বক্সে, ওখানে উইনজো অ্যাপের লিঙ্কটা দেওয়া আছে। আর ওই লিঙ্কে ক্লিক করে যদি তোমরা উইনজো অ্যাপটা ডাউনলোড করো, তাহলেই তোমরা পেয়ে যাবে 50 টাকা বোনাস ক্যাশ একদম ফ্রিতে। সবার আগে আমার খেলনার জিনিসগুলো আমি দেখাই। তো আমি আগে এসেছি, তারপরেই তো আমার সোনা বাবা, তাই না? তো এই জন্যই আমাকে দিয়ে আগে শুরু করলাম। তো যেটুকু আমার খেলনা আছে আর যেটুকু আমার মনে আছে কবে কি কিনেছিলাম, তো সেগুলো আমি তোমাদেরকে দেখাই, ঠিক আছে? সবার আগে তোমাদেরকে দেখাই আমাদের এই কৃষ্ণনগরে দোগাছি স্কুলের মাঠে কোজাগরি লক্ষ্মী পুজোর সময় হয় হলো বড় করে মেলা। তো সে বছর আমরা এসেছিলাম মামা বাড়িতে, আমরা বাড়ির 5 জনাই। তো তখন এসে গেছিলাম ওই মেলাতে, গিয়ে এই মাটির পুতুলটা আমি কিনেছিলাম। মাটির পুতুল না, এটা হলো খড়ের ঘর, আর তার উপরে একটা হনুমান বসে আছে হাতে কলা নিয়ে। তো এইটা দেখে আমার পছন্দ হয়েছিল, তো এই জন্য এটা আমি কিনেছিলাম। তারপরে আছে হলো একটা বেবি হাউস। তো এটা আমি কিনেছিলাম, আমাদের ওখানে কুমারপুকুরের মেলা হয় অনেক বড় করে। তো ওই মেলাতে গিয়ে বাবা আমাকে এই বেবি হাউসটা কিনে দিয়েছিল। এবার তোমাদেরকে দেখাচ্ছি আমার কিছু খাবার খাওয়ার পরে যে খেলনাগুলো আমি পেয়েছি, সেই খেলনাগুলো। এগুলো ছোট্ট খাট্ট খেলনা। তো মোবাইল ফোন, তারপরে এখানে আছে এরোপ্লেন, জাহাজ, একটা বাইক, একটা কচ্ছপ, এইরকমই নানান রকমের খেলনা আছে এখানে। আমার বিয়ের পরই আর কি একটা খাবার উঠেছিল রিংস বলে, তো ওতে না এরকম ছোট্ট খাট্ট খেলনা বাধ্য। তো সেই খেলনাগুলো আমি এক জায়গায় জড়ো করে রেখেই এতগুলো খেলনা জোগাড় করেছি। তারপরেই আমাকে আমার ঠাম্মির বোন, মানে আমার বাড়ির পাশে যে পিসি আছে, তো ওই পিসি মা আমাকে একটা বক্স সিস্টেমের পুতুল গিফট করেছিল আমার বিয়ের পরেই। তো এই হলো সেই পুতুলটা, এটা দিয়ে গান শোনা যায়, এখানে কেবিল আছে এই যে। তো খুব সুন্দর এটা, তবে এটা খারাপ হয়ে যাওয়ার পরে শো হিসাবে রেখে দেওয়া হয় শোকেস আলমারির উপরে, ঠিক আছে? তো এই হলো। এবার তোমাদেরকে দেখাই যে প্রথম বছর আমি সন্দীপকে ভ্যালেন্টাইন ডেতে একটা গিফট করেছিলাম পুতুল, তারপরে এরকম ফটো অ্যালবাম আর একটা গোলাপ ফুল। তো তার মধ্যে এই পুতুলটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি খেলনার কালেকশন নিয়ে বসেছি তাই পুতুলটাই দেখাচ্ছি, এই যে। আর তারপরে আমি তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি যে বিয়ের আগে, মানে আমি আর কি সন্দীপকে দেখতে এসেছিলাম, তো সে বছর আমাকে দুর্গাপুজোর সময় সন্দীপ একটা পুতুল কিনে দিয়েছিল, সেটা হলো এই যে এই পুতুলটা। যেহেতু আমার পুতুল খুব পছন্দ, আর এটা দেখে আমি আর কি বলেছিলাম সন্দীপকে যে এটা কিনবো, তো কিনে দিয়েছিল। তো এই পুতুলটাকে আমি এখনো পর্যন্ত যত্ন করে রেখে দিয়েছি। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি একটা, এই যে সুন্দর, এটা কাপড়ের পুতুল। তো এই কাপড়ের পুতুল, এটা আমাকে দাদাভাই আমার বিয়ের পরে দিয়েছিল ওই কুমারপুকুর মেলা থেকে এনে। মাঝে খুব উঠেছিল এই পুতুলগুলো, চোখ টিপ টিপ করা পুতুল। আর এবার দেখাই যে সন্দীপের বিয়ের আগেই, সন্দীপের আমার বিয়ের আগে সন্দীপের ঘরে আর কি কেনা ছিল এই কুকুরটা।
এটা আর এই কুকুরটা। আর এবার সব থেকে একটা বড় সড়ো আমার পাওনা, সেটা হলো আমার বিয়েতে যেদিন আর কি আমাদের বৌভাত ছিল, সেদিন আমাদের বাড়ি থেকে তত্ত্বতে এনেছিল হলো এই সুন্দর বড় টেডিটা। এই টেডিটা আমি আর কি বিয়ের আগে আমার মাকে বলেছিলাম যে এরকম একটা টেডি আমাকে কিনে দেবে, তা মা বলেছিল ঠিক আছে দেবো। তো তারপরে মা দেখছি যে বৌভাতে, মা তো আসেনি, মানে দাদা বাবাকে দিয়ে পাঠিয়েছে যে এই বড় টেডি বিয়ারটা। এটা আমার ভীষণ পছন্দের, তো এটাকে আমি সব সময় আমার কাছেই রাখি। তো এই হয়ে গেল আমার টয় কালেকশন কমপ্লিট। এবার আমার সোনা বাবার কালেকশন দেখাবো। তো 1.5 বছরের মধ্যে সোনা বাবা কত কিছু জমিয়ে নিয়েছে। চলো শুরু করা যাক, প্রথম থেকেই আর কি শুরু করি। এই যে ছোট্ট ঝুনঝুনিটা, এটা সোনা বাবাকে আমার দাদা ভাই কিনে দিয়েছিল, প্রথম আর কি গিফট সোনা বাবার। আর আছে হলো একটা এরকম ডুগডুগি, ঠিক আছে। তো এই ডুগডুগিটাও একজন ভিউয়ার্স দিয়েছিল সোনা বাবাকে, এটা। আর এর সাথে এই যে বিএসএফ এর এই গাড়িটা, তো দুটোই ভেঙে একেবারে ভুন্ডুল হয়ে গেছে। এটার একটা লাঠি ছিল সেটা নেই, আর এটার উপরে বেশ সুন্দর একটা চাল ছিল সেটাও নেই। এটা যে ভিউয়ার্স দিয়েছে বাড়ি হলো আমাদের ওইখানে, মানে হাসনাবাদে। আর ঘূর্ণি থেকে যে ভিউয়ার্স এই খেলনাটা সোনা বাবাকে দিয়েছে, তার সাথে আবার এই ঝুনঝুনিটাও দিয়েছিল, এই দুটো গিফট। সোনা বাবা তখন একেবারেই ছোট ছিল, সবে মনে হয় 2-3 মাস এরকমই। তো যখন আর কি একদম ছোট্ট বেবি ছিল, তখন অনেকেই এসে সোনা বাবাকে দেখে গেছে। তো এগুলো তো গেল। তারপরে তারপরে রানাঘাট থেকে একজন দাদা এসেছিল, এসে সোনা বাবাকে এই গিফটটা দিয়ে গেছে। এটা ভীষণ পছন্দ আমাদের সোনা বাবার। এরকম এটা পেঁচালে, এ বাবা এটা চলে না, তো এটার চাবিটা ঘোরালে কি সুন্দর ঘুরতো। হয়ে গেছে, এটারও কামতামাম। যাই হোক, এই খেলনাটা দিয়ে গেছিল। আর তারপরে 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 সন্দীপ সোনা বাবাকে এনে দিয়েছিল একটা হাঁস ব্যাকপ্যাক। তো হাঁসের সাথে হাঁসের অনেকগুলো বাচ্চাও ছিল, তো সেগুলো কোথায় আছে আমি খুঁজে পেলাম না। যাই হোক, এই বড় হাঁসটাকেই পাওয়া গেছে, তো এই হাঁসটাকে এনে দিয়েছিল। তো এবার দেখাই আমাদের বাড়ি থেকে, মানে আমার দাদা ভাই সোনা বাবাকে এই যে এতগুলো খেলনা একসাথে দিয়েছে গিফট। এটার মধ্যে একটা হাতি আছে, একটা ভল্লুক আছে, একটা হাঁস আছে, একটা ডলফিন আছে, আর একটা তারা মাছ আছে, আর একটা এরকম পাখি আছে। এগুলো কিন্তু প্যাক প্যাক করে আওয়াজ হয়। এগুলো আগে সোনা বাবা খুব পছন্দ করতো, তবে এখন আর এগুলো দিয়ে খেলে না। এখন বড় হয়ে গেছে, ও ব্যাট বল ছাড়া এখন কিচ্ছু খেলতে চায় না। তারপরে আমাদের এখানেই এক মেলাতে গেছিলাম, সেখানে হলো 18 হাত কালী ঠাকুর। তো ওখানে গিয়ে আমার বোনু, মানে বাড়ির পাশে যে পিসি আছে, পিসির মেয়ে সোনা বাবাকে এই পুতুলটা দিয়েছিল। এই যে এর সাথে আরো অনেক কিছু কেনা হয়েছিল, যেমন ওই যে ওই বেলুন ফুলানো বাঁশিগুলো, তারপরে ওই পিকপিক করে বাজে গদাগুলো, একটু রাবার টাইপের, তো ওগুলো সব একেবারে নষ্ট করে দিয়েছে। তো ওগুলো আর দেখাতে পারছি না। যাই হোক, যেগুলো ভালো আছে সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসেছে। তো তারপরে কেনা হলো সোনা বাবার কিছু বল। তো প্রথমে দুটো বল আর কি কেনা হয়েছিল, এরপরে আস্তে আস্তে সন্দীপ সোনা বাবাকে অনেকগুলো বল কিনে দিয়েছিল। তো একটা একটা করতে করতে, মানে ফাটতে ফাটতে এর লাস্ট 3টে এসেই দাঁড়িয়েছে। তো এখানে 3টে বল আছে। প্রথমের বল দুটো অনেক আগেই কেনা, আর লাস্টে একটা সফট বল আমি নিয়ে এসেছিলাম, খুব সুন্দর। এটা এই যে নরম বলটা কদিন আগেই নিয়ে আসলাম। তো এই 3টে বলই আপাতত আছে। আর এবছর বজপুকুরের মেলাতে ঘুরতে গিয়ে সোনা বাবার জন্য ব্যাট বল কিনেছিলাম। ব্যাটটা আছে, বলটার আর হদিশ নেই, সেটাকে চটকে পটকে একাকার করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা সুন্দর চেয়ার, এটা হলো সোনা বাবার 6 মাসের মামা ভাতে সোনা বাবা গিফট পেয়েছিল। আমার বাবার অফিস থেকে অফিসাররা আর কি সোনা বাবাকে এটা গিফট করেছিল, আর একটা সুন্দর সুইমিং পুল। এবার তোমাদেরকে দেখাই এই যে টেডিটা, এটা সোনা বাবাকে একজন ভিউয়ার্স দিয়েছিল। উনি এসেছিল হলো কাকিনাড়ার থেকে। আর তারপরে সন্দীপ বাতকুলা থেকে কিনে এনেছিল হলো এই গাড়িটা। এটার দাম নিয়েছিল হলো 150 টাকা। তো এটার সামনে একটা সুন্দর গার্ড ছিল, দুটো সিট ছিল, একটা এরকম স্টিয়ারিং ছিল, আর গাড়ির দরজা ছিল দুটো। তো সেগুলোর আর কোনো পাত্তা নেই, আপাতত এই পজিশনে আছে এটা। জন্মদিনে সোনা বাবা এই যে দেখতে পাচ্ছ গণপতি বাপ্পা, এইটা
পেয়েছিল। এটা পাশের বাড়ির এক কাকা দিয়েছিল সোনা বাবাকে। এটা সোনা বাবার ভীষণ প্রিয়। হ্যাঁ, ওকে নিয়ে খেলাধুলা করে, খুব ভালো লাগে ওর। আর এবার তোমাদেরকে দেখাই, আমার কয়েকদিন আগেই আমাদের বাড়িতে আমার ঠাম্মি এসেছিল, বাবা মা ঠাম্মি। তো ঠাম্মি সোনা বাবাকে একটা সুন্দর উট গিফট করেছে, এই যে। তো এটা আসার পরে সোনা বাবাকে দিয়েছি, সোনা বাবা তো ভয়তে নিতেই চাইছে না, কারণ এই উটটা না চলে। এটাকে তোমাদেরকে খুলে দেখাই, তাহলে ঠিকঠাক ভাবে বুঝতে পারবে তোমরা। তো এই হলো উট, মধ্যে উটটা যাচ্ছে আর একজন লোক গিটার নিয়ে গান করছে। এটার পিছনে সুইচ আছে, তো সুইচটাকে এটা ছেড়ে দিলে পুরোপুরি চলে, খুব ভালো এটা। তো বেশ সুন্দর, হাত পা গুলো চলবে, মাথাটা এরকম এরকম ভাবে দুলবে আর লেজটাকে এরকম এরকম ভাবে নড়বে। বেশ সুন্দর খেলনাটা। তো এটা আসার পরে সোনা বাবা ভীষণ ভয় পাচ্ছে, মানে এমনি অফ করে ওর হাতে দিলে নিচ্ছে, যখনই আর কি চালিয়ে দিচ্ছি তো তখনই ভয়তে আমার কোলে উঠে পড়ছে। এই হলো ব্যাপার। তো কটা দিন আর খেলতে খেলতে তারপরে বুঝে যাবে জিনিসটা কি, তারপরে শুরু হবে ভাঙচুর। আর আরেকটা জিনিস দেখাই, সেটা হলো আমাকে একটা কোম্পানি থেকে গিফট দিয়েছিল, এই যে সুন্দর একটা ঘর। তো এটা একদম পুরো তামার তার দিয়ে তৈরি করেছে, আর এটার মধ্যে হলো বাতি দেওয়া ছিল, আগরবাতির ওই ছোট্ট ছোট্ট এগুলো। তো এই বাতিটাকে তুলে কোথায় ফেলে দিয়েছে জানি না, দিওয়ালিতে গিফট করেছিল। তো এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। ব্যাস, তো এই ছিল আমার সোনা বাবার টয় কালেকশন আর আমার টয় কালেকশন। ঠিক আছে, তো আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগলো। আর আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে, এরকমই একটা সুন্দর ভিডিও। তো চলো তাহলে আজকের মতো এখানেই তোমাদের সাথে টাটা, বাই বাই।